আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নতুন সুন্দর ভিডিও নিয়ে আসছি। ভিডিওটি আজকে ড্রাবিং ভিডিও। এই সবগুলোর টয়ে ভেগালস রান করব এবং আপনাদের মাঝে পরিচয় করে দেব। তো চলেন আমরা ভিডিওটি শুরু করা যাক। ওয়াও, এটি অ্যাম্বুলেন্স, ইমার্জেন্সি ভেগালস, পিঙ্ক ব্লু কালারের অ্যাম্বুলেন্স। কালার কম্বিনেশন অসাধারণ। লাইনের উপর দিয়ে যাচ্ছে দেখছেন, এবং 4 হুইলার্সে অসাধারণ। ওয়াও ওয়াও। তো চলেন আমরা অন্য টয় ভেগালস আবার ড্রাইভ করে রান করে দেখাই। ওয়াও, এটি র্যাব মোটর সাইকেল, হুন্ডা মোটর সাইকেল। ওয়াও, অসাধারণ। ওয়াও, সো নাইস। ওয়াও, দেখছেন লাইনের মধ্যে যাচ্ছে। ওয়াও ওয়াও ওয়াও, সো ফার। ওয়াও, এটি ড্রাম ট্রাক। ওয়াও ওয়াও, ইয়েলো রেড ব্লু কালার ড্রাম ট্রাক। কালার ও সাউন্ডটা অসাধারণ। সো অলরেডি আমাদের তিনটি ভিগালস রান করা হয়ে গেছে। 3টি ভিগালসের মধ্যে সুন্দর একটি ওয়াও, অসাধারণ। চলেন আরেকটি আমাদের লাস্ট টয় ভিগালস আছে, সেটি কি দেখা যাক। ওয়াও, এটি বেকু। ওয়াও, ফ্রন্ট লোডার বেকু। ওয়াও, সো নাইস। অরেঞ্জ কালার কম্বিনেশন 4 হুইলার্সের বেকু। ওয়াও, সো বিউটিফুল। সবগুলো টয় আমাদের কিন্তু রান করা হয়ে গেছে এবং দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লাগছে দেখতে। ওয়াও, আজকের মতন এই পর্যন্তই। সামনে আপনাদের মাঝে আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস অ্যান্ড আল্লাহ হাফেজ, বাই বাই।